দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলিকে দেখছে, প্রত্যেকের ভালোবাসা, এবং আমার সাথে যদি না থাকতো তাহলে আজকে আমি এত দূরে এগিয়ে যেতে পারতাম না। তাই প্রত্যেককে আবার অভিনন্দন এবং নমস্কার জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, থাম্বনেইলে বিষয়টা রয়েছে, আর সেটা দেখেই আমি আশা করি প্রত্যেকে ভিডিওটি দেখতে বসেছে বা দেখছে। এখন যে পরিবেশ, অর্থাৎ শীত আসছে আমাদের এই কলকাতা শহরে, এখনো পর্যন্ত সেইভাবে আসেনি ঠান্ডা। তার আগে প্রচণ্ড রাস্তাঘাটে ধুলোতে ভর্তি রয়েছে, আর ঠিক এই সময় একটা ভাইরাসেরও প্রকোপ দেখা যায়। তাই প্রায় বাড়িতে, প্রায় চেম্বারে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাশির রোগী দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কাশি হচ্ছে। আর এই কাশির জন্য আমাদের কাছে যারা আসছেন তাদের আমাদের উপযুক্ত ঔষধ তুলে দিতে হচ্ছে। আর এই ঔষধ তখনই আমরা দিতে পারছি যখন তার সিমটম সিমিলারিটি অনুযায়ী বুঝতে পারি। এখন এই যে কাশি, এই কাশির জন্য আমি প্রথমেই জোরহাতে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাদের যে সিরাপ আছে, কোনো সিরাপ খেয়ে কাশিকে বসিয়ে দেবেন না। কারণ এই যে কাশি দেখা যাচ্ছে, প্রায় দেখা যাচ্ছে যে 7 দিনের মধ্যে যাদের সেরে গেল, তারপরে কিন্তু এমন একটা অবস্থা হচ্ছে যে ডাক্তারবাবু কাশি সারছে না, কাশির জন্য আমি কি ওষুধ খেতে পারি। তাই যারা আমরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করি তাদের বলবো যে প্রথম দিনই যখন কাশি নিয়ে আসছে, অ্যাকুট কন্ডিশনে হঠাৎ করে হয়েছে, হঠাৎ করে যদি কাশি আসে, তাহলে পরে আমরা কিন্তু অ্যাকোনাইট দিতে ভুলতে পারি না। আবার এই সময়তে এই যে আজকে একটি বাচ্চা আসলো, দেখো এই বাচ্চাটার ছবিটা দেখাচ্ছি। এই বাচ্চাটি আজকে আমার কাছে এসছে কাশির জন্য। কি তার লক্ষণ? না, বলছে প্রচন্ড কাশি এবং কাশতে কাশতে বুক চেপে ধরছে, বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা, তার সাথে রয়েছে জল পিপাসা, ড্রাই টাং, বলছে গলা শুকিয়ে যাচ্ছে। আমি ব্রায়োনিয়া দিতে ভুল করলাম না, আমি আশাবাদী ও ভালো থাকবে। তাই এই অবস্থাতে আমরা ব্রায়োনিয়া দেব বলে কিন্তু চিন্তা ভাবনা করি যে ব্রায়োনিয়ার সিমটম ড্রাই কাফ এবং থার্স্ট, প্রচণ্ড থার্স্ট হবে, ময়েস্ট টাং এবং কাশির সময় বুকে ব্যথা অনুভব করবে। আমরা কিন্তু ব্রায়োনিয়ার কথা চিন্তা করব। এই যে অ্যাকোনাইটের কথা বললাম, ভায়োলেন্ট কাফ, প্রচণ্ড কাফ, ধমকে ধমকে কাশি, প্রচণ্ড কাশি। ভায়োলেন্ট কাফ হচ্ছে শুষ্ক বাতাস যে বইছে তার জন্য যে কাশি। এই সময় কিন্তু আমরা অ্যাকোনাইটের কথা চিন্তা করতে পারি। যদি প্রথম 1 দিন 2 দিনের মধ্যে আসে, আমি অ্যাকোনাইট 0/2 রিপিটেড ডোজ দিয়ে কিন্তু উপকার পাই। তবে আবার বলছি, চ্যানেলের সাথে যারা যুক্ত আছে আশা করি তারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে, কোনো সাধারণ মানুষের জন্য না। কেউ নিজে থেকে কোনো ওষুধ খেতে আমি বারণ করি। কোনো যারা সাধারণ কেউ ভিডিও দেখছেন বা আমার আগেও যে ভিডিওগুলি হয়ে গেছে সেগুলির ক্ষেত্রে একই নির্দেশ, এবং আগামী দিনে যে ভিডিওগুলি হবে, কেউ নিজে থেকে ওষুধ খাবেন না। সর্বদাই কোনো উপযুক্ত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত এবং খাওয়া দরকার। এই ধরনের যখন ড্রাই উইন্ড হয় তখন আমরা কিন্তু হিপার সালফারের কথাও চিন্তা করতে পারি। আমি পরে আসছি। কাশিতে যদি হাসতে হাসতে খুব কাশি হয়, যে এই সময়তে প্রচণ্ড হাসতে হাসতে কাশি হলো, আর্জেন্টাম মেটালিকামের কথা চিন্তা করতে পারি। এছাড়া রয়েছে কার্বোভেজ। কার্বোভেজ খুব ভালো ওষুধ কাশির জন্য, এবং কার্বোভেজ হচ্ছে একটা স্প্যাজমোটিক কাফ, এবং আমাদের ভেতরটা, গলার ভেতরটা বলবে একটা চুলকাচ্ছে এবং শ্বাসকষ্ট এসে যায়, এবং এই কাশির সময় ঠান্ডা জল খেতে চায়, ঠান্ডা জল খেলে কমে যায়। এবং বুকে আমরা কি পাবো? বুকে পাবো একটা র্যাটলিং কাফ। যদি আমরা স্টেথো বসাই তাহলে আমরা র্যাটলিং সাউন্ড পাবো। এবার আবার একটি পেশেন্ট আমি দেখাবো,
আমরা কিন্তু কস্টিকামের কথা চিন্তা করতে পারি। এই যে পেশেন্টটি এসে কিন্তু তার কাশি অনেক দিনের কাশি, সারছে না। আমাকে সে বলছে, ডাক্তারবাবু সন্ধেবেলা হলে প্রচণ্ড কাশি বেড়ে যাচ্ছে, আর যখন আমি কাশছি ডাক্তারবাবু আমার পেছনে এই হিপ জয়েন্টে আমার ব্যথা, কোমরে ব্যথার কথা বললো, কোমরে ব্যথা। আর তার সাথে বলছে ভিতরটা কিরকম শুকনো লাগছে, ভিতরটা শুকনো লাগছে। কিন্তু একটা জিনিস যারা আমরা চিকিৎসা করি সবসময়ের জন্য কিন্তু আমাদের মনে রাখা উচিত, রোগী কিন্তু কখনোই বলবে না সহজে যে কাশির সাথে সাথে কিন্তু তার ইউরিন পাস হয়, কাশির সাথে সাথে ইউরিন পাস হয়। ওষুধ সিলেকশন করতে সুবিধা হয়ে গেছে। এবং আরও একটা কথা বললো যে কাশি যখনই ওঠে ডাক্তারবাবু আমি চিন্তা করি কোথায় এক গ্লাস জল আছে, একটু জল দিয়ে মুখে দেবো ঠান্ডা জল, আমার কাশি বন্ধ হয়ে যাবে। আমি কস্টিকাম দিতে ভুল করব না, কস্টিকাম আমার কাছে এই ওষুধটি, আমি তাকে কস্টিকাম দিয়েছি এবং রোগী কিন্তু আমি পরবর্তী সময় জেনেছি, অর্থাৎ তার পরের দিনই, যে কাশি অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমরা আরেক ধরনের রোগী পাবো বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ক্যামোমিলা খুব কাশির একটা ভালো ওষুধ। ড্রাই কাফ এবং শুয়ে থাকলে পরে প্রচণ্ড কাশি হয়, শুয়ে থাকলে প্রচণ্ড কাশি এবং বাচ্চার র্যাটলিং সাউন্ড হবে চেস্টে এবং তার কাশির চোটে ঘুম ভেঙে যাবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা ক্যামোমিলার কথা কিন্তু খুব ভালো করে মনে রাখতে পারি। আরেকটি আমরা ওষুধ কিন্তু আমরা সবসময়ের জন্য ভাবতে পারি, আমি এর আগেও অনেকবার বলেছি, ইপিকাক। ইপিকাক খুব ভালো ওষুধ। ইপিকাককে ভোলা যাবে না। বমি বমি ভাব, তার সাথে যদি কাশি থাকে এবং কাশতে কাশতে বাচ্চা যদি শক্ত হয়ে যায় এবং মুখটা যদি একটু নীলচে ভাব হয়ে যায়, তাহলে পরে কিন্তু আমরা ইপিকাকের কথা চিন্তা করব। আমরা সিনার কথা চিন্তা করতে পারি। আমি এর আগেও একটা কাশির ভিডিও দিয়েছিলাম সিনার ক্ষেত্রে, যে সিনা যখন আমরা কাশির কথা দেখব তখন কিন্তু এটাও ড্রাই কাফ থাকে, ড্রাই কাফ, আর তার সাথে যদি গলার মধ্যে একটা গার্গলিং সাউন্ড থাকবে, যদি কৃমি থাকে, তাহলে কিন্তু আমরা সিনা দিতে ভুলবো না। এছাড়া প্রচুর ওষুধ আছে, প্রচুর ওষুধ আছে। আমি যে কথাটি বলে শেষ করব সেটা হচ্ছে জাস্টিসিয়া। জাস্টিসিয়া মাদার টিনচারের কথা কিন্তু আমাদের মনে রাখা উচিত, অনেকেই আমরা ব্যবহার করি। জাস্টিসিয়া একটি ভালো ওষুধ। স্প্যাজমোটিক কাফ, প্রচণ্ড কাশি, কাশির সময় যদি না কমে তখন কিন্তু আমরা জাস্টিসিয়া মাদার টিনচারকে ব্যবহার করতে পারি। তবে আবার বলবো, কেউ অন্যভাবে নেবেন না এই ভিডিওকে, কারণ আমার বলার উদ্দেশ্য একটাই, যে এখন যে পরিস্থিতি, প্রচণ্ড কাশি, প্রচণ্ড কাশি, আগে রুগীকে পুরো রিলিফ দিতে হবে কিছুটা কমিয়ে, তারপরে যদি অন্যান্য অনেক সিমটম, প্রচুর কাশির ওষুধ আছে, প্রচুর আছে। কেউ বলতে পারে যে কেন আমি অ্যান্টিমটার দেবো না, অ্যান্টিমটার দেওয়া যেতেই পারে। আমরা চিন্তা করতে পারি স্পঞ্জিয়ার কথা, আমরা চিন্তা করতে পারি বেলেডোনার কথা, বিভিন্ন ওষুধ আছে। সুতরাং কাশির জন্য হিপার সালফার তো রয়েছে, হিপার সালফার অনেকেই কাশি হলে পরে দিয়ে দেয়, তো আমরা চিন্তা করতে পারি এই ওষুধগুলি। আজকে এই আলোচনাটা এই কারণে যে এই সময় চেম্বারে প্রচুর কাশির রুগী আসে এবং কাশি হলে পরে যে ওষুধ, আমি দুটি ওষুধের কথা বললাম, যে আমার রুগীকে যেটা দিয়েছি হচ্ছে, আর হিপার সালফার আজকে একজনকে দিয়েছি, কিন্তু তাই বলেছে যে না আমার ছবি দেখানো যাবে না, তাই আমি তার ছবিটা দিয়ে আমি বলতে পারলাম না, হিপার সালফারই তাকে দিয়েছি আজকে। আমি মনে করি যে ভালো থাকবে। তবে তোমাদের সাপোর্ট ছাড়া আমি এতদূর যেতে পারতাম না, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল চলবে না। তাই বলবো যে একটু সাপোর্ট করতে, অর্থাৎ একটা লাইক, কমেন্ট আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে। আজ এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবার দেখা হবে। সময় দিয়ে আমার এই ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে জানাচ্ছি আমি অশেষ অশেষ ধন্যবাদ।